বন্ধুরা, আমার কাছে যে ট্যাবলেটটি দেখতে পাচ্ছেন এটি হলো সিনারেস ট্যাবলেট। আর এই সিনারেস ট্যাবলেটের মধ্যে যে কম্পোজিশন থাকে তা হলো প্যারাসিটামল, ফেনাইলফেরিন হাইড্রোক্লোরাইড, ক্লোরফেনামাইন ম্যালেট, এই তিনটি ওষুধের সংমিশ্রণে এই সিনারেস ট্যাবলেট তৈরি। এই সিনারেস ট্যাবলেটের বর্তমান বাজার মূল্য 120 টাকা। এই ওষুধটি সাধারণত বর্তমান সময়ে যেভাবে ওয়েদার চেঞ্জ হচ্ছে, কখনো ঠান্ডা কখনো গরম, এর ফলে কি হচ্ছে যে কারো ঠান্ডা লাগছে, কারো গলা ব্যথা হচ্ছে, হাঁচি কাশি জ্বর এগুলো লেগেই থাকছে। তো সেগুলি থেকে বাঁচতে আপনারা এই সিনারেস ট্যাবলেটটি ব্যবহার করতে পারেন। এটি সাধারণত এমন এক ঠান্ডা লাগার ওষুধ যা মাথা ব্যথা, গলা ব্যথা, নাক দিয়ে জল পড়া, পেশির ব্যথা